কালকেই আমার বিয়ে, চলে এসো। কি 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 বলছো এসব তুমি? এত কিছু হয়ে গেল, আমাকে তো কোনো কিছুই জানালে না। কেন জানালেই বা তুমি কি করতে? সেটা আমার জানা আছে। হয়তো ফ্যামিলির দোহাই দিতে, না হয় বলতে আমার চাকরি নেই, খাওয়াবো কি। দেখো, আমি তোমাকে ভালোবাসি, আর আমি আমার সব পরিস্থিতিতে তোমাকে কোনো না কোনোভাবে সামনে নিজের করে নিতাম। কেন এমনটা করলে? আমাকে জানাতে তো পারতে। আমি তোমাকে ছাড়া বাঁচব না। বললে না তো সুমিত একবারও ভালোবাসি বললে, আর আজ দেখো। চুলের খোপা ঠিক করতে করতে তিশা বলে উঠল, আজ তিশার বিয়ে। পাত্র বেশ, অবস্থা সম্পূর্ণ ঘরের, দেখতে টেকতেও খারাপ নয়। তিশার প্রথমে মত ছিল না একদমই, কিন্তু কিছুটা বাবা মায়ের চাপে আর অনেকটাই সুমিতের উদাসীনতার কারণে বাধ্য হয়ে হ্যাঁ করেছে। সুমিত আর তিশা কলেজে একসাথেই। খুব ভালো ছাত্র ছিল সুমিত, আর তিশা যাকে বলে পুরো উল্টো, খালি ক্লাস পালানোর চলে থাকতো। যাই হোক, তিশা ছিল ডাক সাইডে সুন্দরী আর সাথে অত্যন্ত ধরি। তো ওই তিশার সাথে সুমিতের হঠাৎই বন্ধুত্ব। নবীনবর উৎসবের ডুয়েট গাইতে গিয়ে তিশার সেদিন দুজনের সাথে সুমিতের গিটার যেন আসক্ত ছন্দে মিশে গিয়েছিল সেদিন। তারপর কলেজ ক্যান্টিন, একসাথে বাসে আসা যাওয়া, পিকনিক, আস্তে আস্তে এভাবে প্রগাঢ় হলো বন্ধুত্ব। তিশা তো কবে সুমিতকে মন দিয়ে আছে, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সুমিত নির্বিকার। তার একটাই লক্ষ্য, কলেজ পাশ করে চাকরি, আর তারপর মায়ের হার্টের অপারেশন। তিশার বিয়ে তো আসতে চায়নি সুমিত, তবু এলো। কারণ যেদিন হঠাৎ তিশার বিয়ের চিঠি পেল সুমিত, হঠাৎই ঘুমড়ে উঠল যেন বুকটা। তিশা চলে যাবে অন্য কারো ঘর, হয়ে যাবে সে চিরদিনের মতো পর। আর রাতে মন খারাপ লাগলে ঘ্যান ঘ্যান করতে তিশাকে কোনোভাবে ফোন করতে পারবে না, আর তাকে নিয়ে চেনার পার্কের পুচকে খেতে পারবে না, আর অন্যদের নিয়ে খিলালি উড়াতেও পারবে না। আমি কি তিশাকে ভালোবেসে ফেলেছি? মনে মনে ভাবে সুমিত। ইচ্ছে হয় তিশাকে বলতো, ধারা তিশা, তুই আমার সবসময়, সবভাবে, সব কাজে আমার। আমার মন খারাপের ঠিকানা তুই, মন ভালো করারও তুই। বিয়ের চিঠিতে ভুল নাম লিখেছিস, পাল্টা, তাতে আমার নাম হবে। পরক্ষণেই নিজের ঘরের দিকে তাকায়, ছাদের পলস্তরা খসে পড়বে, পুরো রড বেরিয়ে আছে। ঘর সব কিরকম ভিজে স্যাঁতস্যাঁতে। মার হার্টের অবস্থাও ভালো না, ডক্টর অবিলম্বে অপারেশন করতে বলেছেন। বাবাও বয়সে বেড়ে নোচ। দুজনেই কেমন সারাদিন ঝোলঝোল চোখে সুমিতের দিকে তাকিয়ে থাকে, যেন এই আশায় যে ছেলে তাদের সব ঠিক করবে, ভালো রাখবে। সে ডাক কি অপেক্ষা করতে পারে সুমিত? তার উপর সে না হয় সহ্য করে নিবে কষ্ট, পারবে কি তিশাকে এই কষ্টের ভাগিদার করতে? না, কখনোই না, কোনো দিনই না। দাঁতে দাঁত চেপে চোখের জল আটকে বিয়ের চিঠিটা ঝালিয়ে দেয়। সে জলার সাথে নিজেও ভালোবাসা চালায়। আজ তিশার সামনে সুমিতের হঠাৎই কেমন দুর্বল লাগে নিজেকে। মনে হয় জড়িয়ে ধরে একবার আপন করে বুকের মাঝে, মনে হয় তিশার পশা মুখটাকে আলতো করে তার কপালে ঠোঁট ছুঁয়ে বলে, ভালোবাসি। হ্যাঁ তিশা, তোকে আমি ভালোবাসি। ইচ্ছে করে তিশার কানে আলতো করে লাগিয়ে দিই সে তার ভালোবাসার গোলাপ। ইচ্ছে করে তিশার নরম গোলাপের ঠোঁট নিজের ঠোঁট ছুঁয়ে বলে, আয় আমার কাছে আয়, আমার বুকে আয়, আমার সাথে আয়, আমার হাতটা ধর, আমার চোখে থাকা দেখ, আর শুনে যা আমার নিঃশ্বাস। দেখ আমার শরীরের রক্তের রক্তে উচ্চারিত হচ্ছে তোর নাম, বলছে তিশা, আমি তোকে ভালোবাসি। সামলায় সুমিত নিজেকে, তাকায় তিশার দিকে। বলা ভালো তিশার স্মৃতির দিকে। এখন যে খালি, কিন্তু সময়ও আর নেই, জীবন নির্মম। তবু হেসে বলে, কেন বলিনি ভালোবাসি? তা যদি বুঝতি তাহলে জুলিয়েট হতি, তিশা না? বলে হেসে ওঠে। তিশাও হাসে। হ্যাঁ আমি। আমাকে কেমন লাগছে রে? বউয়ের সাজে সব মেয়েকে সুন্দর লাগে রে, কিন্তু তোকে একটু বেশি সুন্দর লাগছে রে। নজর না লেগে যাবে? একটু ছুঁয়ে দি। না না থাক, আর তোর ছুতে হবে না, আমার বর আছে যে। ও আচ্ছা, তাই তো, আচ্ছা ঠিক আছে। এই তুষার মা কোথায়? লগ্ন সময় তো হয়ে আসছে,
আয়, এই যে সুমিত, এসেছো বেশ। তা তুমি নিয়ে আসো বাবা তোমার বান্ধবীকে, আমি একটু ওদিকটায় দেখি। এই, তোরা সব কোথায়? এই, কই গো তুমি? তিশার বাবা এক নিঃশ্বাসে কথাগুলো বলে চলে যায়। এই ধর আমাকে। বলে তিশা একটানে সুমিতের হাত ধরে এগিয়ে যায়। হালকা কাঁপে সুমিতের বুক। মগুরের কাছে এবার হাতে তিশার হাত দেয় সুমিত। হঠাৎই দেখে তিশা আনমনে তার দিকে তাকিয়ে আছে। কিছু বলবি আর? এখন তো শোনার লোক ওদিকে। তিশা হালকা হাসি দিয়ে বলল, খেয়ে যাস কিন্তু ভালো করে। বলে বরের হাত ধরে মুখ ঘুরিয়ে নিল সুমিত। খেয়ে তো সে যাবে বিয়ের আসরে, বিয়ের সিটিতে সে তো নিমন্ত্রিত, আর জীবনের লড়াইয়ে আমন্ত্রিত। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।